আমাদের এক ভাই তিনি বড়শি দিয়ে এখানে মাছ শিকার করছেন। আমরা দেখছি কিভাবে তিনি কাজটা করেন। অনেক দূরে ফেলে দিয়েছেন। দেখা যাক, আমাদের থাকা অবস্থায় আমরা দেখা যাক, হয়তো আমরা দেখতে পারবো। অলরেডি মনে হয় মাছ সেখানে লেগে গেছে। হতে পারে। ধরলেই আপনি বুঝলেন যে মাছে ধরলেই বুঝলেন ওটা না, ওই সুতোটা বুঝছি। এত শক্ত এটা ওই সুতোটা জানেন। এই সুতো যেমন হাত পা কাটাবে। এটা আমাদের জন্য চরম একটা অভিজ্ঞতা। আমাদের বাংলাদেশি এক ভাই, তিনি এখানে মাছ ধরছেন। দেখা যাক। এটা হলো খাঁচা। কিছু খাবার দিয়ে এটা সমুদ্রের মাঝখানে ফেলে দেওয়া হয়, তারপরে নির্দিষ্ট একটা সময় পরে তারা এটা তুলে নেয়।